फ्रेंड्स वेलकम बैक टू माई चैनल। আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি একটা DIY শ্যাম্পু। অনেকেরই এই সমস্যা আছে যে শ্যাম্পু এবং কন্ডিশনার ইউজ করার পরেও চুল ভীষণভাবে ড্রাই এবং ড্যামেজ হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা মেইনলি তাদের জন্য। তো তার জন্য তোমাদেরকে নিয়ে নিতে হবে 1 চামচ মেথি, 1 চামচ কালো জিরে এবং 1 চামচ চাল। এবার এই সব ইনগ্রেডিয়েন্টসগুলোকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। সারা রাত ধরে ভিজিয়ে রাখার পরে এই জলটা ছেঁকে নিতে হবে এবং শ্যাম্পু করার আগে এই জলের মধ্যে তোমাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু মিশিয়ে দিতে হবে। তারপর শ্যাম্পু করার সময় এটা ব্যবহার করতে হবে। তারপরে একবার ব্যবহার করার পরেই তোমরা বুঝতে পারবে তোমাদের চুল কতটা সিল্কি এবং স্মুথ হয়ে গেছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে।